হ্যালো গাইস, আজ আমি আপনাদের কয়েকটি ভেটেরিনারি ভিটামিন দেখাবো। এই দেখুন, এটা হলো অশোকাল গোল্ড। এটা অশোকাল প্লাস, এখানে চারটে আছে। এগুলো ক্যালকে প্লাস, এটা খুব ভালো। এখানে ভিরব্যাক্স কোম্পানির ব্রোট, এটা মাল্টি স্টার, যেটা ম্যানকিন্ড কোম্পানির, এটা অষ্টভিট। আর এই পাশে যেটা, সেটা হলো হিমালয় লিভ 52 প্রোটেক্ট। এটা ম্যানকিন্ড কোম্পানি। ভিটামিনস অ্যান্ড মিনারেলস লিকুইডস দুটোই আছে এখানে, যেটার নাম মাল্টি স্টার। এটা হলো ব্রোটন, যেটা ভিরবেক্স কোম্পানির, এটা ক্যালকে প্লাস, এটা অশোকাল।